গুড মর্নিং এভরিওয়ান। দেখো, রাত্রেবেলা ট্রেনটা ভিতর থেকে কেমন সেটা তো তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু বাইরেটা সকালবেলা কেমন সেরকম তো দেখায়নি। এটা দেখো, সকালবেলাটা কত সুন্দর দেখেছো, মনে হচ্ছে কোনো টিভিতে আমরা সিরিয়াল দেখছি। যাই হোক, এখানে আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে চাটা খেয়ে নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম তুরতুকের জন্য, যেটা ওকে বলা হয় ইন্ডিয়ার লাস্ট ভিলেজ। তো আজকের দিনটার জন্য অত বেশি এক্সাইটেড ছিলামও না, আর আজকের জার্নিটা অত বেশি এক্সাইটিং হয়ও নি। যাই হোক, সেটা তো পরে দেখবে তোমরা আস্তে আস্তে। আর এবার আমরা চলে এসেছি তুরতুকের মধ্যে, যেখান থেকে পাকিস্তান দেখবো। আর আমার হাজব্যান্ড নিয়েছিল একটা অ্যাপ্রিকটের জুস, আর আমি নিয়েছিলাম একটা কফি। তো কফিটা কিন্তু খুব দারুণ ছিল, আর অ্যাপ্রিকটের জুসটা ওকে ওকে ছিল। তো জার্নি করে যাই হোক এখানে এসে বসে আছি। আর এবার দেখো, দেখছি আশেপাশে কেন এটাকে লাস্ট ভিলেজ বলা হয় সেটাই আমি বোঝার চেষ্টা করছি। আর ওদিকে দূরবীন নিয়ে কেউ ক্যামেরা নিয়ে বা কেউ ফোন নিয়ে দেখছিল যে ওখানে পাকিস্তানের একটা নাকি ঘর দেখা যায়। তা এবারে আমি চলে এসেছি একটা ব্রিজে। এই ব্রিজের এক পাশে কিন্তু আমরা গাড়িটা আমাদের থামিয়ে থেমেছিল, আর এক পাশে ছিল ওয়াটারফলটা। আর ওয়াটারফলটা এত সুন্দর ছিল, যাই হোক সেটা করতে করতে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম সেখানে যাওয়ার আগে। এই দেখো, ওয়াটারফলের পাশে আমি বসে রয়েছি, আর এখানে সুন্দর সুন্দর ফটো টটো বানিয়ে নিয়েছি। পিছনের সিনারিটা তো এত মাইন্ড ব্লোয়িং ছিল যে কী আর বলবো তোমাদেরকে আলাদা করে। তোমরা তো বুঝতেই পারছো যে ক্যামেরাতে এত সুন্দর লাগছে, চোখের সামনে কতই সুন্দর লাগছিল। তো এইভাবেই দুজন মিলে একটু ফটো ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর তারপরে এই সুন্দর সিনারিটা আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম, আর ঠান্ডা জলটা এত ভালো লাগছিল। আর তারপর আমরা এই ঝর্নার পাশেই একটা রেস্টুরেন্ট মতো ছিল, সেখানে সেখানে বসে গেছিলাম দুপুরে লাঞ্চ করতে। তো আজকে আমরা লাঞ্চের মধ্যে নিয়েছিলাম, দেখো, চাউমিন নিয়েছিলাম, আর আমাদের একটা আন্ডা বিরিয়ানি অর্ডার করা ছিল, কিন্তু চাউমিনটা আগে চলে এসেছিলো, তো ভাবলাম এটা দিয়ে স্টার্ট করি, তারপর যখন ওটা আসবে তখন ওটা আবার একটু টেস্ট করব। তো চাউমিনটা কিন্তু ভালোই ছিল। আর তারপরেই দেখো, বলতে বলতে চলে এসছে আন্ডা বিরিয়ানি। আন্ডা বিরিয়ানিটা মোটামুটি অ্যাভারেজ ছিল, কিন্তু ঠিক আছে চলো। ওখানকার অ্যাকচুয়ালি লাদাখের খাবার না অতও খারাপ না, অন্যান্য জায়গার থেকে খুবই ভালো বলতে পারো। আর এই যে খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছিলাম একটুখানি আবার একটু ফটো মটো তুলতে ব্রিজের পাশে দাঁড়িয়ে, কারণ এবার এখান থেকে আমাদের যাওয়ার সময় হয়ে এসছে। আর এই দিন যে আমরা ঘুরতে গেছিলাম না, এই দিনেও কিন্তু আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলাম অন্যান্য দিনের তুলনায়। দেখো, এখনও দিনের প্রায় আলো আছে আছে বলতে পারো। আর এই জায়গাটা একটু দাঁড়িয়েছিলাম, একটা এখানে কিছু আর্মি ক্যাম্প ছিল সেটার জন্য, সেটা দেখার জন্য। আর তারপরে এই ব্রিজের সামনে দাঁড়িয়ে কিন্তু অনেক ফটো তুলেছে ব্রিজের মধ্যে দাঁড়িয়ে। আর ম্যাক্সিমাম যারা আসছে ঘুরতে বেড়াতে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে ফটো তুলছেই। আমরা কিন্তু প্রথম না, সবাই একটু দূরে দাঁড়াচ্ছে, আমরা এই ব্রিজটা দাঁড়িয়ে একটু ফটো টটো তুলছিলাম। আর এই যে দেখো, আবার আমরা চলে এসেছি আমাদের একটাই গন্তব্যস্থল, মানে আমাদের সেই ট্রেনটা যেখানে খাবার টাবার খুব ভালো। তো এখানকার সিনারিও খুব ভালো। সন্ধ্যেবেলায় বিকেল বিকেল যেহেতু চলে এসেছিলাম, বিকেলবেলা চলে এসেছিলাম একটা কফির জন্য, আমি বলতে গেছিলাম। যাই হোক, ভাবলাম এবার এখানে বসি, দুজন মিলে বসে একটুখানি দেখি বাইরেটা। আর এই যে কফি নিয়ে চলে এসেছি আমি। আর কফিটাও কিন্তু খেতে দারুণ ছিল, আর এই কফিটা কিন্তু পুরোটাই ফ্রি ছিল বলতে পারি আমি। আর খাওয়া হয়ে যাওয়ার পর আমার হাজব্যান্ড দেখো ফাঁকা কাপে ফটো তুলছে, কারণ সে তো এইসব চা কফি কিছু খায় না। আর সামনের পাহাড়টা এত সুন্দর, এইসব দেখতে দেখতে আমাদের দিনটা কেটে গেল।